ওই কোথায় যাচ্ছ? শান্তে সাবি কী করবেন? যেখানে পাওয়া যায় না সেখানে কিনে খেতে হয়। যেখানে পাওয়া যায় না সেখানে কিনে খেতে হয়। হ্যাঁ চলো। না সব ডিম ভর্তি। ওখানে ভালো মাছ আছে অবশ্য। কেমন আছো? কি হয়েছে? বড় মাছ বিক্রি হয়ে গেছে? এই তো আছে বড় মাছ। এই তো কাটা বড় মাছ। এটা মনে হয় এর অর্ধেকটা। বন্ধ হয়েছে হয়ে যাবে। ফোন ওটা কি করবে? সে ঠিক আছে, ওটা না দেওয়া হবে, ওটা করে দেওয়া হবে। কি কতটা নেবে? হ্যাঁ তো অল্প নেবে তো তাহলে ওটা কি এই মাছটা থেকে কেটেছিল? বলছি না ওটা এই মাছটার অর্ধেক। এটা কতটা নেবে? 50 টাকা দাও না। ওই দিকটা দাও, ওই দিকটা দাও। ঠিক আছে। এই তো এইটা পেঁয়াজ কাটছে। পেঁয়াজ কাটছে ঠিকঠাক বসছে। এটা রসুন। এই আমার এইটা বড় উপকারী জিনিস। এইটা আমার ভুল। এইটা আমার ভুল। এইটা ভিন্ডি। ভিন্ডি খাইছো বাবু? তুমি খাও। পেঁয়াজে ভাজে কোনো ভিন্ডি তরকারি বানাবো, কেমন খাইতে টেস্টি লাগে। আজকে বানাবে? এমনি বলতে হবে। মিশে ধীরে ধীরে বল। আলু আজকে অনেক টাকার বাজার করেছি কিন্তু আমি। মাছ কাদের বাড়ি রেখে এটা আদা। দীপা আদা দীপা অদরক। দীপা থেকে বলে অদরক। ফুল আর মোটা বাংলায় বলে আদা। ফুল ফুল মাছ কাদের বাড়ি রেখে এলুন? ওইটা নয় মাছটা কাদের বাড়ি রেখে এলুন? আজকে কাঁচকলা আর কাঁচকলা আলু আর মাছ দিয়ে, মির্গা মাছ দিয়ে পাতলা জিরে বাটা ধনে বাটা দিয়ে ঝোল হবে। দারুণ মাছটা, দারুণ মাছ। আর মাছটা কতটা ভালো সেটা এটা দেখলে বোঝা যাবে। মাছের তেলটা দেখেছ? অসাধারণ তেল। মাছের তেলটা দেখো, একদম সাদা ধবধব করছে, ঘিয়ের মতো।
মাছের পেটিগুলো কত চওড়া দেখো। আজকে কি রান্না হবে? আজকে কাঁচকলা আলু মাছের ঝোল জিরে বাটা দিয়ে। এই আলু এই যে পেটের গন্ডগোল আমাদের ঘরের ছেলেদের, জন্য মাছ আর কাঁচকলা আলু ঝোল হবে। জলে হলুদ দিলে কি হয়, জলে হলুদ দিলে কলা কেটে রাখলে কলার যে কষটা চলে যায় আর কালো হয় না। বলো ভালো তো। ধনিয়া বাটা হচ্ছে। কাঁচকলা আলু মাছ দিয়ে ঝোল হবে, ওই জন্য ধনে বাটছে আর জিরেটা বাটা হয়ে গেছে। আর এইখানে আছে মাছ, মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে হলদি, সরষের তেল আর লবণ, আর এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ আর টমেটো আছে। আর এই কাঁচকলাটা হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই জন্য কালো হয়নি, এটা ধুয়ে রেখে দিয়েছি। আর এই কড়াটা গরম হতে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এবার সরষের তেল দেবো। জিরে আর ধনিয়া একসাথে করে দিচ্ছে। জিরে আর ধনিয়া একসাথে করে দিলাম, ঠিক আছে। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে মাছ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো তেলে। হালকা করে ভাজবো, বেশি কড়া করবো না, কারণ ওটা কাঁচকলা দিয়ে পাতলা ঝোল হবে তো, ওই ওটা হালকা করে ভাজবো, যাতে ছোটো মাছটার আলাদা একটা স্বাদ হবে তরকারিটা। তুলে নেবো। দিয়ে দাও। পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
মশলা আলু সবজিগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, পেঁয়াজ লঙ্কাটা। এবার কাটা ছিল, দিয়ে রেখেছিল আলু আর কাঁচকলা দিয়ে দেবো। এটাও খাওয়া হবে, ঠিক আছে। নিম পাতা আলু তিতো হবে, চলো কাটবো। কাঁচকলাটা আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এটা বেশি ভাজা হবে না, আমি ঠিক আছে। বলবো আর সবজি থেকে তেলটা ছেড়ে দিয়েছি, বুঝলো? সরিয়ে তেল ছেড়ে দিয়েছে তো, কি করবে করো। খুব জোর খিদে লেগে যায়, সহ্য হচ্ছে না। দিয়ে দিলাম মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। পানি দেবো এবারে। পানি? পানি দেবে, জল দেবে না? ঠিক আছে। জল দিয়ে দেবো। একটু ঝোল রাখবো, পাতলা ঝোল করবো, ওই জন্য আর একটু জল দেবো। এইটা জল লাগবে বেশি। জিরে বাটা ধনিয়া বাটা কি লাস্টের দিকে দেবে না মিডিলে? এখন একটু দেবো, আর যখন নামিয়ে দেবো তার আগে দেবো। সবজিতে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এবার মাছ দেবো, মাছটা দিয়ে 10-15 মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করবো ভালো করে। এইভাবে একটা একটা করে মাছ দিয়ে দেবো, দিয়ে সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। আর মাছ এখানে দুটো করে দিলে হবে না? না, একটা একটা করে সিদ্ধ দিচ্ছি, সিদ্ধ হয়ে যাবে না? এটা সিদ্ধ হবে, ওই জন্য দিচ্ছি আগে। দুটো করে দিলে কি হতো? এই তরকারিটা খেলে যাদের পেটের গন্ডগোল, গ্যাসের প্রবলেম, তাদের খুবই ভালো। হেস, দুটো করে দিলে গ্যাস ছাড়বে না? চুপ করবে, সারাক্ষণ বক বক করবে। দুটো এত বক বক করা ভালো না, বলো তোমায়, বলো তো, এত বক বক করা ভালো? ভালো না? সারাক্ষণ বকে। যারা বকে তাদের মন ভালো হয়, যারা কম কথা বলে তাদের মন শয়তান হয়, জানো না? আমার তো জানা নেই এটা। নিজে কম কথা বলে তো ওই জন্য ঢাকা জানি। দিয়ে দেবো, হ্যাঁ তরকারিটা আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধ করলে হবে না? বন্ধ করলে হবে না? না ঢাকাই দিতে হবে, বন্ধ করা যাবে না? না, ঠিক আছে তাহলে।
ছিট এক নম্বরে, এক নম্বরে ছিট, রান্না করতে দেয় না শান্তি। কে ছিট? পেয়েছে আমার কি জোরে তুমি। আমি ছিট? ছিট না তো কি? কাপড়ের ছিট না বসার সিট? মাথার ছিট। মাথায় সিট? তোমার মাথার ছিট। মাথায় কোথা থেকে ছিট এলো? তোমার পাগল লেগেছে, মাথায় পাগল, ব্রেন শর্ট হয়েছে, ওই জন্য ছিট বলছি, ছিট। আমার পা তো লম্বা। তুমি মাথার ছিট, তোমার মাথা খারাপ, ওইটা মাথার ছিট বলে। তা মাথায় কেউ বসে নাকি যে ছিট হবে? জানি না, জানি না, আমি জানি না। দেখো, একে কাঁদাতে হলে মারার কোনো দরকার নেই, এর পিছনে একটুখানি বক বক করলেই কেঁদে দেবে। এখান থেকে ঠিক আছে? এরকম বউ কারোর আছে? আমার একটা আছে। ঠিক আছে, আর কাঁদিস না, আর কাঁদিস না, ছোলা দেবো কোন, কাঁদিস না। তাহলে কি লাগবে? কিচ্ছু দিতে হবে না। ভালো বউরে কিছু দিতে হবে না, ঠিক আছে, কিচ্ছু দেবো না। এই এই উনুনটা না মাঝে মাঝে মনে হয় আসার মেরে ভেঙে দিই। আচার মেরে কেন ভাঙবে? উনুন যখন জ্বলবে না পা ঢুকিয়ে দেবে, দেখবে সুন্দর জ্বলবে। তোমার পাটা ঢুকি দাও। আমার পা কেন ঢুকবে? আমার পা ঢুকি। রান্না কি আমি করি? তুমি করো, তুমি ঢুকাও। জ্বলছে না, আমার তোমার পাটা ঢোকাবো। তোমার পাটা দিতে হবে, অন্যের পা দিলে নাই জ্বলবে। আমার পা নেবে না, আর তোমার পা দিলে জ্বলবে। ঢুকবে না উনুনের মধ্যে। তোমার পা থেকে আমার পা মোটা বেশি, তোমার পা ছোট, ওই দেখো ছোট পা, টুক করে চলে যাবে, কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি ধরে যাবে, জ্বলে যাবে। তোমার চর্বি বেশি, তোমার চর্বি বেশি, তাড়াতাড়ি জ্বলে যাবে। দেখবো হ্যাঁ, পাটা দিয়ে রাখবো উনুনের মধ্যে। দাও দেখি, দাও। না বাবা, যেদিন ঘুরে যায় জ্বালা করবে। কিছু লাগবে কি? এরকমভাবে তাকিয়ে আছে আমার দিকে, বেশি দেখো না আমার দিকে, প্রেমে পড়ে যাবে। আমার মুখটাই এরকম, দেখলেই প্রেমে পড়ে যাবে। পেটে উপরে যাচ্ছি নিয়ে তোমার সাথে। তুমি ওরকম করে দেখছো, প্রেমে পড়বে না? আমি দেখছি, তা কেউ দেখতে পাচ্ছে তোমাকে? ওই জন্য তো দেখাচ্ছি না আমি, দেখালে যদি প্রেমে পড়ে যায়। আর এই নিম পাতা নিয়ে এসছি আজকে, নিম পাতা দিয়ে আলু মাখা, আলু ভর্তা, নিম পাতা। আজকে আলু ভর্তা সাথে নিম পাতা দিয়ে খাওয়া। ওটা দীপা খাবে একা। আমি খাবো, উজ্জ্বল খাবে, উজ্জ্বলের বাপ খাবে, উজ্জ্বলের মা খাবে, সবাই খাবে। কত অত দেবে? হুম, মরে যাবে তো তিতোতে। তিতো তিতো বেশি খাওয়া ভালো। এই কটা ওই কচিগুলো দাও বেশি করে। আরে দিয়েছি, আর কচি আর কোথায়, এগুলো নেই। এই নিম পাতা খাওয়া খুব ভালো, সপ্তাহে একদিন অন্তত নিম পাতা খাওয়া দরকার। হ্যাঁ, কম খেতে হবে, কম খেতে হবে, এইটুকু খাও, কিন্তু একবার করে নিম পাতা খাওয়া দরকার। না খেলে কি হবে? ওরা তো আমি জানি খাওয়া দরকার, আমার মা ছোটবেলায় বলতো, বাবা বলতো, তার সঙ্গে খেতাম, তাই জানি। ওই জন্য জানো? তো অত জানি না। কি জানো? যে গায়ে চুলকানি হবে না, ফোঁড়া হবে না, এসব জানি। এসব জানো? ঠিক আছে, গ্যাস হবে না। ঠিক আছে, রাখছি এখন। কোথায় রাখবো? ফুল মানে আমাদের এদিকে ফুল মানে বন্ধু বলে, বন্ধুকে ফুল করতে ফুল বলে এখানে, ঠিক আছে? বেস্ট ফ্রেন্ডকে ফুল বলে, আমার ফুল। বসে বসে মোবাইল দেখে, বেচারির খিদে লেগেছে খুব জোর, কিচ্ছু বলতে পারছে না। আর আমার দুটো পুচকে, এই একটা পুচকে, এটা আমার ফুলের ছেলে, মানে আমারও ছেলে। দুজন ঘুমাচ্ছে, খিদে খিদে করে ঘুমিয়ে পড়েছে, রান্নাই হচ্ছে না, তো কী করে খাওয়া হবে? আর আমার ফুল পেটে কিছু আছে তো, না নেই? এই দীপা, দীপা, এই দীপা, ফুলের খুব জোর খিদে লেগেছে, ওর পেটে একটা গামছা বেঁধে দাও, ওর পেটে গামছা বেঁধে দাও, ফুলের পেটে গামছা বেঁধে দাও, খিদে মরে যাবে। এই পেটে গামছা বেঁধে দাও, খিদে মরে যাবে। এ ওটা কি পেটে বসাবে? তোমার মাথায় মারবো, সারাক্ষণ উল্টো পাল্টা বসবি। কে ওকে
কি উল্টোলা বলছি? ও আমাদেরকে উল্টোলা বলছে, তোমাকে এখন কি বলছিল? ব্যঙ্গ করছিল, দেখো ওর বাঁচাচ্ছি আমি, ও আমাকে আবার উল্টাই বলছে। ব্যাংক কি গামছা বাঁধতে বলছে পেটে। গামছাটা বাঁধি উঠিও দেখো গামছা বাঁধতে তো গামছা ভিজিয়ে, সেটা ভিজিয়ে জানো। এই এই ওটা কি করবে? তুমি বসবে ওখানটা? তোমার ফুলকে বসাও। তাও পরে তাও তাও পরে তাও বসে দাঁড়িয়ে আছে। আসো আসো, দেখো আসো দেখো, নিম পাতাগুলো ভেজে নেবো। হ্যাঁ, কি করে? তাতে দিয়ে ভাজবো। তোমার ফুলিনকে দেখো, হাত দিয়ে ভাজছে, দেখো হাত দিয়ে নাড়ছে, ওর কিছু লাগে না। 5 মিনিট পরে করলাম, এবার দেখবো আলুটা কাঁচকড়াটা তো সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। রেডি? এবারে নামাবে, খুব জোর খিদে লেগেছে, খাওয়াবে। ভাজা, শাক ভাজা, নিম আলু মাখা, আলু মাখা আর ভাত। আর মাছের ঝোল। দেবো? মাছের ঝোলটা কই? এই তো। আর ডাঁটা কইরা লাগবে। এই উজ্জ্বল, কিছু বলছিস না আজকে? কি ব্যাপার? উজ্জ্বল ঘুম থেকে উঠেছে এখন। ভাতটা মাখা, শোনো ভাতটা মাখা। ঘুম থেকে উঠে পর, লাট সাহেব খুব কষ্টে আছে। আমাকে খেতে দেবে না? ওই তো বুঝছো তোমাকে কেন খেতে দেবো না? এই কি বলে? বলা যায় না, তোমার আমার উপরে তোমার আবার দমে হিংসা। না তো বাবাই তরকারি দেবো তো? বাবাই খাবে না তরকারি, হুম? বাবাই তরকারি খাবে না। না উজ্জ্বল, হ্যাঁ খাবি না তো? ওই যে ভাত, এই উজ্জ্বল, ভিডিওটা দিয়ে ভাত। আমার দিকে দেখ। এই উজ্জ্বল, ঘুম থেকে উঠেছে না? খাবি না তো আজকে তরকারি? হ্যাঁ, তরকারিও খাবে না। সোনু, ওটা কি খাচ্ছিস? কোনটা কর? ওটা কি খাচ্ছিস সোনু? কেলা, কাঁচা কলা। ভালো লাগছে সোনু? ভালো ইসাকে দেখা। তিতোটা ভালো লাগে যে? হুম। উজ্জ্বল খাবি না নাকি তিতোটা? হ্যাঁ, ফুলের কেমন লেগেছে জিজ্ঞেস করো। এটা তিতোটা? এটা হুম, নিমটা নিম। কিন্তু ভালো লাগে। ভালো লাগছে। জল দেবো? তুমি খাবে না? খাবো না। ওই ভাত দিয়ে তো দুটো তুমি তো বললে খাবো না, তোমার তো বার আছে। আমি কি বলে অল্প না? কেন গল্প খাবে না? অন্য মানে তুমি নেবে নাকি? আমাকে আমি বেঁচে গেলে নেবো কোন, থাক। না তুলে রাখছি, এখানে রাখি, যদি লাগে নেবে। দীপক খাবে না তো? খিদে পেয়েছে কখন থেকে মা? কখন থেকে? আমি নাকি খাবো না বললেই হচ্ছে। তোমার তো এদিকে উপবাস। আর এখানে বসবো মঙ্গলবার। মঙ্গলবার। আমি তোমার উপবাস বলেছি বলে তো তুমি আমার উপরে বসবে? তুমি একটু পিছনে বসো। ওই তরকারিটা দেবো ওকে। আর নিয়ে খাবে, ফুল নিয়ে খাবে তো? তরকারি নিয়ে খাবে। তোমার ভুলে নুটো করলে ওটা তো তরকারি না খাবো। ও, কলকাতার লোক সব নিজেরা নিয়ে খায়, ওর কোনো সিস্টেম নেই, সব দিয়ে দেবে মাঝখানে। যাও, যাই যেটা ইচ্ছা খাও। পার্টি অনেক বিহার যেমন যায় না এখন, এগুলাই না যাচ্ছে না টাউন এরিয়া হুম, সব রাখাতে হবে। সিস্টেম লাউ আর খাও, লাউ আর খাও। যেটা ইচ্ছা তোমার খাবার। তুই যে নিম পাতাটা খাবি না? দাও না, হ্যাঁ নিম পাতাটা দাও। এই নিম পাতাটা খেয়ে নে, ওটা ভালো জিনিস। না খাই ছেড়ে দাও। আচ্ছা। একটুখানি খাও বাবা, আর আমাকে দিয়ে দে। খেয়ে নেবে? খেয়ে নিয়েছিস তো, ওটা খোল। নিম পাতাটা, আলু মাখাটা নিম পাতাটা দিয়ে দে, আমাকে দিয়ে দে। খাবে তো। খাবে, ও ছাড়ো কথা। আমাদের যে নিম পাতা 1 মাস খায়, 1 মাস খায় না। ওটাই চলছে। তারপর সারা বছর খায় না।
সপ্তাহে একদিন নিম পাতা, হ্যাঁ শিবরাত্রি থেকে শুরু হয়। নিম পাতা সপ্তাহে একদিন খেতেই হয়, উচিত। শরীর না বুঝছি না না মাছের তেল, এটা আমার ফেভারিট জিনিস। চর্বি মানে ফেভারিট। দাও এই পাতে তরকারি দিই দাও না দাও ও নিজে নিয়ে খাবে, হবে না। তাই দেখো তোমার কর্ম না একেবারে বেকার কর্ম। নিয়ে গেলে আমি কি করবো? আমি তো নেবো সেটা একই ভাঙাতে কি হবে? হুম। এটা চলে যাবে আবার কি দেবো? ঝোল দেবো? ওই গোটা খাই না, হ্যাঁ? গোটা তুলে কি তাহলে এক কাজ করবে, বাজার থেকে যখন কিনে আনবে না সব কুচিয়ে কুচিয়ে আনবে। ও পুচার এটা অন্তন না, কেন অন্তত দেবে তো? এখন গোটা খাবে না, এই তো ভাগে ভাগে খায়। তা ওই তো আমার এটাও ভালো হয়েছে বাড়িতে দাও তরকারি দিই তুমি কাপড় ফুল নিয়ে চাবির চাটা তুই আবার মনামুখী। এমনি এমনি ওরা অনামুখী বলি, কিন্তু ভাত খাওয়ার সময় হলে বৃষ্টি আসবে, উঠে যাই। তারপর বল কত পারবি গো, বল শোনো। বৃষ্টি এখন নাই। দেখছো দিকটা ভালো লাগছে তোকে, একদম মশলা দেওয়া নেই। ভালো লাগে। গোটা ধনিয়া, গোটা জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ, ব্যাস। বলো এই রে এই রে এই বাবা। আরেকবার হোক, আরেকবার হোক। আমার কারোর এরকম হবে না, আমার হবেই হবে। আমারও না ওই একদম বন্ধ হবে না জানলা থেকে। আমারও কবো একটু উঠে যায়, জল না জল যাবে, জল মালটা ফুলবে। বাস নয় না আনে মাই দিতে হবে চাই। আমার সোনুর একটা মাল। ওই যে ভাই ধর না তাহলে কলাটা খেয়ে মাঝে যখন কলাটা খা উজ্জ্বলকে তখন বারবার করে বলা হলো, উজ্জ্বল তখন কিছু বলেনি, এখন উজ্জ্বল কিছু বলতে চায়, তোমরা শোনো। এদিকে ঘুরে বল এই উজ্জ্বলে বল, কি বলি বল। কিছু বলবি না? এই তো বললি কিছু বলবি তুই, ভুলে গেছি বল মাছটা কেমন খাচ্ছিস বল। হ্যাঁ কি জোরে বল। তোর মা ভালো লেগেছে? আমি বানিয়েছি, খুব ভালো হয়েছে। আরে তোর মাই রেঁধেছে রে। ছোট লোক একে দুধ কলা দিয়ে মানুষ করছে, কাজ সব করতে বলে না দুধ কলা দিয়ে, তাই হয়েছে এত খাওয়াচ্ছি। মায়ের ভালো লাগছে। না না শুনো, এই যে কে রেঁধেছে? মাই রেঁধেছে, ওই যে মাই রেঁধেছে, ভালো হয়েছে। তাহলে আর আমি রেঁধেছি, খুব ভালো হয়েছে। আমার বদমাশ একটা চলে যাচ্ছে, টাটা করে দে, টাটা করে দে। শোনো আবার আসবি, স্কুলে আসবি তো মাঝে মাঝে চলে আসবি এখানটা। যাও, হ্যাঁ এসো।